একটা গল্প বলি, ছোট্ট একটা ফুলের কলি, ফুটবে সে যে কেউই জানতো না। অনেক উঁচু ডালের আড়াল, পাচ্ছে না সে রোদের নাগাল, হাসবে সে যে কেউই জানতো না। মনে ছিল একটা সুর, যেতে হবে বহুদূর, এগিয়ে যাওয়ার কি আছে উপায়? হাজার মুখে হারিয়ে থমকে আছে দাঁড়িয়ে, হাতটা ধরার বন্ধুকে কোথায়? জজ টেলিগ্রাম জীবন গড়ে দেয়, কত মানুষ ঘুরে দাঁড়ায়। জজ টেলিগ্রাম